ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আমি ডিসকাস করব ওয়াটারফল মডেল। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের এটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তো এই ওয়াটারফল মডেল বলতে গেলে এটা হচ্ছে ওই 1970 বা 1975 ওই সময়টায় এই মডেলটা প্রথম এসছিল। আর এটা খুবই পুরনো মডেল। আজকের দিনে দাঁড়িয়ে এই ওয়াটারফল মডেলের কোনো কাজই হয় না, কারণ এটার খুব ড্রব্যাক আছে। তো এই ওয়াটারফল মডেল দু রকম ওয়েতে হয়, একটা হচ্ছে ক্লাসিক্যাল ওয়াটারফল মডেল আর একটা হচ্ছে ইটারেটিভ ওয়াটারফল মডেল। তো ক্লাসিক্যাল ওয়াটারফল মডেলে প্রথমেই হচ্ছে যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ফিজিবিলিটি স্টাডি, বা আমরা যে সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল পড়েছিলাম, টোটাল জিনিসটা একই রকম, মানে গল্পটা সেম। হ্যাঁ, ওখানে যা যা বলেছি এখানেও তাই আছে, শুধু এটা ওয়াটারফলের মতোই দেখতে। এই যে একটা ওয়াটারফল এই আসছে, এইরকম ওয়েতে আসছে। তো সেই জন্য এটাকে ওয়াটারফল মডেল বলছে। তো প্রথমেই হচ্ছে ফিজিবিলিটি স্টাডি। মানে ফিজিবিলিটি স্টাডি বলতে যে আমি যে একটা প্রজেক্ট নিচ্ছি, বা আমি যে একটা নতুন জিনিস তৈরি করব, বা একটা সফটওয়্যার ডেভেলপমেন্ট করব বা ডেভেলপ করব, সেই জিনিসটা যে আমার কাছে ফিজিবল অর নট। মানে আমি একটা এরকম হতে পারে যে আমি একটা বিশাল বড় প্রজেক্ট নিলাম, কিন্তু তার কাস্টমার কস্ট খুব মিনিমাম বলছে। তারপরে আমি একটা বিশাল বড় আরেকটা প্রজেক্ট নিয়ে নিলাম, যে আমার কাছে কোনো রকম সিস্টেম নেই, আমার কাছে কোনো রকম ইকুইপমেন্ট নেই। তো এই রকম ওয়েতে আমরা বলছি ফিজিবিলিটি স্টাডি, মানে আমার যে প্রজেক্টটা হাতে নিচ্ছি সেই প্রজেক্টটা আমাদের কাছে ফিজিবল অর নট, বা সার্ভিস প্রোভাইডারের কাছে ফিজিবল অর নট, সেটাই হচ্ছে ফিজিবিলিটি স্টাডি। মানে এখানে কাস্টমারের কিছু রোল আছে। কাস্টমার টোটাল প্রজেক্টটা সম্পর্কে, টোটাল জিনিসটা সম্পর্কে একবার সার্ভিস প্রোভাইডারকে দিয়ে দিল। কারণ এটা বলতে গেলে তার আগে একটু বলতে হয়, সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেল যারা দেখোনি এই ভিডিওটা, তো সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওটা একবার দেখে নেবে, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে ওয়াটারফল মডেল বুঝতে গেলে। তো এই হচ্ছে ফিজিবিলিটি স্টাডি। তো এই ফিজিবিলিটি স্টাডির মধ্যেও সেখানেও প্ল্যানিং আছে, যেটা সফটওয়্যার ডেভেলপমেন্ট লাইফ সাইকেলে আমরা পড়েছিলাম। প্ল্যানিং বা ফিজিবিলিটি স্টাডি জিনিসটা একই রকম। তো এটা হয়ে যাওয়ার পর তারপরে আসছে রিকোয়ারমেন্টস অ্যানালিসিস অ্যান্ড স্পেসিফিকেশান। মানে সার্ভিস প্রোভাইডার তার প্রজেক্টটা হাতে নিয়ে নিল, নিয়ে সে নিজেই রিকোয়ারমেন্ট অ্যানালিসিস করলো এবং তার স্পেসিফিকেশান বা এসআরএস ডকুমেন্ট রেডি করলো। এখানে মেইনলি তৈরি হয় এসআরএস ডকুমেন্ট তৈরি করলো। করে দেওয়ার পর এটা টোটাল পাঠিয়ে দিল ডিজাইনার, যারা ডিজাইন করবে তাদের কাছে, সেই ডিপার্টমেন্টে পাঠিয়ে দিল। ডিজাইন করার পর সেখানে কোডিংয়ে করে দিল। কোডিং পোর্শন বা যেটা ইমপ্লিমেন্টেশন, কোডিং হলো। কোডিং হয়ে যাওয়ার পর এখানে ইউনিট টেস্টিং বলে একটা টেস্ট হয়। ইউনিট টেস্টিংটা কি? ধরো একটা প্রজেক্টের যে বিভিন্ন বা ডিফারেন্ট যে স্মল ইউনিট নিয়ে একটা যে প্রজেক্টটা তৈরি হচ্ছে, একটা বিভিন্ন যে ডিফারেন্ট স্মল ইউনিট, টোটাল একটা ইউনিটকে সেটা টেস্টিং করছে। টেস্টিং করার পর চলে দিচ্ছে নেক্সট ফেজে। মানে তাহলে এই ফেজে কি হলো, টোটাল কোডিংটা হলো এবং পার ইউনিট বেসিস সেটাকে টেস্ট হলো, সেটাকে বলা হচ্ছে ইউনিট টেস্টিং। করার পর চলে আসলো এখানে ইন্টিগ্রেশন অ্যান্ড সিস্টেম টেস্টিং। ইন্টিগ্রেশন টেস্টিংটা কি? ইন্টিগ্রেশন হচ্ছে এই যে ইউনিট টেস্টিং, যে স্মল ইউনিটসগুলো যে আমার আসছে এখানে, সেই স্মল ইউনিটসগুলো এক জায়গায় ইন্টিগ্রেট করলো। ইন্টিগ্রেট করার পর সেটা সিস্টেমে ফেলে তারপরে টেস্টিং হচ্ছে। সেটা আলফা টেস্টিং হতে পারে, বিটা টেস্টিং হতে পারে, বা অ্যাকসেপ্টেন্স টেস্টিং হতে পারে। তো এই ধরনের টেস্টিংগুলো নিয়ে আমরা টোটাল ওভারঅল প্রজেক্টটাকে আমরা টেস্ট করছি। তাহলে গল্পটা কি আসলো, ইউনিট টেস্টিং হওয়ার পর ইন্টিগ্রেট হলো, সব কটা ইউনিটকে আমরা ইন্টিগ্রেট করার পর সিস্টেমে ফেলে সেটাকে আমরা টেস্টিং করছি। তারপরেই আসছে মেনটেনেন্স। এবার মেনটেনেন্স হচ্ছে মেজর রোল। এই ওয়াটারফল মডেলের সব থেকে মেজর রোল হচ্ছে মেনটেনেন্স। মানে এই মেনটেনেন্স করার, মানে টেস্টে হয়ে যাওয়ার পর, সার্ভিস প্রোভাইডারের সব কিছু টেস্টিং হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গেই সেটা কাস্টমারকে প্রোভাইড করলো। এইবারে এবারে কাস্টমার আর কাস্টমার যখন এটা রান টাইমে যখন মানে রানিং করবে, তখন যদি কোনো এরর আসে বা কোনো বাগ আসে, সেটাকে আমাদের সার্ভিস প্রোভাইডারের দ্বারা সেটাকে মেনটেন করতে হবে। এটা হচ্ছে মেজর রোল। তাহলে এখানে এই ওয়াটারফল মডেলে যেটা দেখলাম, সেখান থেকে যেটা অ্যাডভান্টেজ যেটা আসছে সেটা হচ্ছে খুবই, মানে এই মডেলটা খুবই সিম্পল অ্যান্ড ইজি, মানে ইজি টু আন্ডারস্ট্যান্ড, সিম্পল অ্যান্ড ইজি টু আন্ডারস্ট্যান্ড। আর এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রসেস কেন, সরি, ইন্ডিভিজুয়াল প্রসেস হচ্ছে এই যে ফিজিবিলিটি স্টাডি করার পর আমরা যে রিকোয়ারমেন্ট অ্যানালিসিস বা এসআরএস এ চলে আসলো, মানে এখান থেকে কোনোটাই
বা ফিজিবিলিটি স্টাডিতে আমরা আবার রিটার্ন ব্যাক করতে পারবো না। আবার এটা করার পর আমরা যখন ডিজাইন পোর্শনে আসলাম, ডিজাইন থেকে কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে যে হ্যাঁ আমার এসআরএসটা একটু চেঞ্জেস দরকার, তখন আমরা এটা আবার করতে পারবো না। মানে আমি যখন ডিজাইন করছি তখন বাকি এরা সব, এই যে কোডিং পোর্শন বা সিস্টেম টেস্টিং বা ইন্টিগ্রেশন বা মেনটেনেন্স, এরা সব বসে থাকবে, মানে এদের কোনো রোল নেই। সেই জন্য এটাকে বলা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রসেসিং। আবার যখন আমরা ডিজাইনিং করব, সরি, কোডিং করব, যখন আমরা কোডিং পার্ট স্টার্ট করব, তখন তখন বাকি রেস্ট অফ দ্য যে পোর্শনগুলো আছে, মানে ডিজাইন পোর্শন বা এসআরএস বা টেস্টিং পোর্শন, ইন্টিগ্রেটেড টেস্টিং পোর্শন বা মেনটেনেন্স, এরা তখন বসে থাকবে। সেই জন্য এটাকে বলা হচ্ছে ইন্ডিভিজুয়াল প্রসেসিং। তারপরে হচ্ছে ক্লিয়ার মাইলস্টোন। ক্লিয়ার মাইলস্টোন হচ্ছে মানে একবার আমি এটাকে দিয়ে দিলাম, মানে আমি আমার রিকোয়ারমেন্ট বা কাস্টমার তার সার্ভিস প্রোভাইডারকে সব কিছু বলে দিল, সার্ভিস প্রোভাইডার রাজি হয়ে গেল, সে এসআরএস তৈরি করলো। এসআরএস তৈরি করার পর কোনো রকম আর চেঞ্জেস হবে না, কোনো রকম আর চেঞ্জেস সে এখান থেকে রিটার্ন ব্যাক করতে পারবে না। মানে কাস্টমার যদি বলে যে না না দাদা, আমি এইরকম বলেছি, জিনিসটা এই ওয়েতে হবে, এই রকম লেআউট হবে, তখন আর কিছু করা যাবে না। সাপোজ ডিজাইন পোর্শনে এসে ডিজাইনাররা ভাবলো যে না এখানে একটু ছোট ছোট যে ইউনিটে করছে বা ছোট প্রোটোটাইপ টাইপের যে কিছু চেঞ্জেস হলে হয়তো জিনিসটা আরও, সফটওয়্যারটা আরও ভালো হয়, তখন কিন্তু কোনো রকম চেঞ্জেস হবে না। সেই জন্য মানে ক্লিয়ার কাট, মানে যেটা হবে সেটা ক্লিয়ার থাকবে। সেই জন্য এটাকে বলা হচ্ছে ক্লিয়ার মাইলস্টোন। আর সত্যি কথা বলতে এই ওয়াটারফল মডেলটা মানে স্মল প্রজেক্টের জন্য ঠিক আছে, মানে খুব বড় প্রজেক্ট হলে সেটা কিন্তু খুব প্রবলেমেটিক। সেই প্রবলেমেটিকটাই হচ্ছে যেমন কোনো রকম ফিডব্যাক নেই। মানে কোনো রকম ফিডব্যাক বলতে একটু আগে যেটা বলছিলাম, যে ডিজাইনার যদি মনে করে যে একটুখানি ডকুমেন্টটা চেঞ্জেস দরকার, তাহলে কিন্তু কোনো রকম রিটার্ন ব্যাকের কোনো পাত্তে নেই বা ফিডব্যাকের কোনো অপশান নেই। বা কোডিং পোর্শনে এসে কোডাররা ভাবলো বা যারা ইমপ্লিমেন্টেশন করছে তারা ভাবলো যে একটুখানি ডিজাইন চেঞ্জ করলে সফটওয়্যারটা আরও বেটার হয়, কিন্তু তার কোনো ওরকম অপশান নেই। মানে এটাকে বলা হচ্ছে তোমাদের নো ফিডব্যাক পাথ। তারপরে হচ্ছে লিমিটেড ফ্লেক্সিবিলিটি। মানে লিমিটেড তো হবেই, অবভিয়াসলি লিমিটেডই হবে, কারণ হচ্ছে কোনো রকম রিটার্ন বা কোনো রকম ফিডব্যাক দেওয়ার কোনো গল্প নেই বা কোনো রকম অপশানই নেই, তাহলে তো এটা লিমিটেডই হবে। আর ওভারল্যাপিং ফেজেস, একটু আগে যেটা বলছিলাম, যে কোনো রকম রিটার্ন মানে কোনো রকম চেঞ্জেস, মানে কাস্টমার যদি বলে এই জায়গাটায় এসে যখন টেস্ট হচ্ছে, কাস্টমার এসে দেখতে চাইলো, কাস্টমার এসে দেখতে কিন্তু চাইবে না, একেবারে কাস্টমার এখানে দিয়ে দেবে। কাস্টমারের কাজ হচ্ছে ফিজিবিলিটি স্টাডি বা প্ল্যানিংয়ের কাজ হয়ে গেল, একদম লাস্টে এসে মেনটেনেন্স কাজ। আর মাঝখানে কোনো রকম চেঞ্জেস হবে না, মানে কোনো রকম ফেজ আমাকে ওভারল্যাপ করা যাবে না। একদম মেনটেনেন্সে এসে কাস্টমার চেক করবে, যদি কোনো সেখানে কোনো রকম এরর থাকে বা বাগ থাকে, সেগুলো মেনটেন করা হবে বা সেগুলো এররটাকে রিকভারি করা হবে। এছাড়া আর কোনো অপশান নেই। সেই জন্য এটাকে বলা হচ্ছে ওভারল্যাপিং ফেজ বা নো ওভারল্যাপিং অফ ফেজেস। তবে এটা হাই রিস্ক, অবভিয়াসলি হাই রিস্ক, মানে একটা মানে বিগ প্রজেক্টের জন্য অবভিয়াসলি হাই রিস্ক। কেন কাস্টমার যখন তখন বলতে পারে যে আমার এইরকম চেঞ্জেস দরকার, এইরকম চেঞ্জেস দরকার, তাহলে সেটা কিন্তু হবে না। তো এই হচ্ছে ক্লাসিক্যাল ওয়াটারফল মডেল। এরপরেই আসছে ইটারেটিভ ওয়াটারফল মডেল। ইটারেটিভটা কি? দেখো, ক্লাসিক্যালে আমরা কি করছি, কোনো রকম ফিডব্যাক নেই। আর ইটারেটিভে হচ্ছে, ইটারেটিভ এখানে দেখেই বুঝতে পারছি মেনটেনেন্সের, এই যে কোডিং থেকে বা ডিজাইন থেকে, এই যে ডিজাইন থেকে ইচ্ছা করলে সে বলতে পারে স্পেসিফিকেশানে এসআরএসে, এখানে বলতে পারে যে কিছু ডকুমেন্ট আমার চেঞ্জেস দরকার, সেটা কিছু মেজর না হলো স্মল টাইপের কিছু চেঞ্জেস সেখানে করতে পারে। বা কোডিং পোর্শনে এসে বললো যে ডিজাইনে বা এসআরএসে কিছু চেঞ্জেস করতে পারে, বা সিস্টেম টেস্টিংয়ে এসেও সেটা কোডিং পোর্শনে হোক বা ডিজাইনে হোক বা আমার এসআরএসে হোক, আমরা কিছু চেঞ্জেস করতে পারবো। একই রকমভাবে মেনটেনেন্সে এসেও আমরা কিছু চেঞ্জেস করতে পারবো। কিন্তু এখানে যেটা সমস্যা সেটা হচ্ছে কাস্টমারের সঙ্গে কোনো নয়। মানে কাস্টমার বা মানে সার্ভিস প্রোভাইডারকে যখন দিয়ে দিল প্ল্যান করার পর বা ফিজিবিলিটি করার পর, সার্ভিস প্রোভাইডার সার্ভিস প্রোভাইডার কিন্তু নিজেদের মধ্যে এই টোটাল জিনিসটা কিন্তু নিজেদের মধ্যে হচ্ছে, মানে কোম্পানির আন্ডারে কোনো রকম কাস্টমারের কাছে যাচ্ছে না। তার মানে কাস্টমারের এখানে কোনো রোল নেই। সেই কাস্টমার একই রকমভাবে যখন হ্যান্ড ওভার করবো, তারপরে যদি কোনো মেনটেনেন্স দরকার তখন করতে পারে। কিন্তু এখানে যেটা একটা সুবিধা হচ্ছে সেটা হচ্ছে ফিডব্যাক। ফিডব্যাকটা এখানে আছে যে নিজেদের মধ্যে, নিজেদের ওরিয়েন্টেশনে বা নিজেদের মধ্যে যদি কোনো রকম চেঞ্জেস দরকার হয়, কোনো কোডিং করতে গিয়ে বা ডিজাইন করতে গিয়ে বা টেস্টিং, ইন্টিগ্রেশন টেস্টিং করতে গিয়ে, ইন্টিগ্রেটেড করতে গিয়ে, তাহলে নিজেরা ওই পার্টিকুলার প্রজেক্টের জন্য ওরা নিজেরা করতে পারে।
কিন্তু কোনো রকম মেজর কোনো রকম চেঞ্জেস করতে পারবে না। যদি কাস্টমারও বলে তাও চেঞ্জেস করতে পারবে না। তাহলে এটার অ্যাডভান্টেজ সেই একই রকম, শুধু এখানে অ্যাডভান্টেজ হচ্ছে এখানে একটা ফিডব্যাক প্যাথ আছে। আর অ্যাডভান্টেজ সেই একই রকম। হুম। কোনো মানে ইন্টারমিডিয়েট ডেলিভারি মিন্স যেটা বলছিলাম, যে ডিজাইন পোর্শনে এসে এবার ডিজাইনাররা ভাবলো যে কাস্টমারকে বলে যে এই রকম ডিজাইন না করে যে আপনারা এই রকম ধরনের একটা নতুন ডিজাইন করুন, তাহলে খুব বেটার হয়। কিন্তু এখানে কোনো রকম ইন্টারমিডিয়েট ফেজ নেই। বা কোডিং আর কোডার যারা ডেভেলপমেন্ট বা ইমপ্লিমেন্ট করছে তারা যদি মনে করে যে কাস্টমারকে ডেকে যে হ্যাঁ এই জায়গাটা করলে আরেকটু বেটার হয়, সেটার অপশান নেই। একমাত্র নিজেদের মধ্যেই তারা চেঞ্জেস করতে পারে। সেই জন্য এটাকে বলা হচ্ছে নো ইন্টারমিডিয়েট ডেলিভারি। মানে সাপোজ কোনো রকম সফটওয়্যার রানিং, মানে এই পোর্শনে এসে একটা ছোট প্রোটোটাইপ বা ছোট রকম কিছু কাস্টমারকে পাঠানোর, যে পাঠিয়ে কাস্টমার চেক করবে যে হ্যাঁ আমার প্রজেক্টটা ঠিকঠাকভাবে এগোচ্ছে কিনা, তার কোনো অপশান নেই এখানে। সেই জন্য এটা বলা হচ্ছে নো ইন্টারমিডিয়েট ডেলিভারি। আর নো ওভারল্যাপিং ফেজেস, একটু আগে যেটা বলছিলাম, কোনো রকম ওভারল্যাপিং ফেজেস নেই, মানে কাস্টমারের সঙ্গে কোনো রকম মানে কোনো ফেজ চেঞ্জ করা যাবে না। আর এটা খুব রিজিড, মানে যেটা বলছিলাম যে রিজিড মানে কাস্টমার যদি মনে করে যে একটা প্রজেক্ট চালু হয়ে গেল, 2 মাস কাজ করছে, তারপরে এসে বললো যে না আমার এরকম না এরকম দরকার, এরকম চেঞ্জেস দরকার, সেটা কোনো রকম চেঞ্জেস করা যাবে না। তো এই হলো অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ। তো এই ওয়াটারফল মডেল, এটা মানে কলেজ লেভেল বা ইউনিভার্সিটি লেভেলেও আসে। মানে শর্ট নোট আসতে পারে আলাদা আলাদাভাবে, বা দুটো ডিফারেন্স আসতে পারে। তো ওয়াটারফল মডেল নিয়ে টোটাল জিনিসটা ডিসকাস করা হলো। ওকে, থ্যাংক ইউ।